আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামিম এগ্রোর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। সাথে রয়েছি আমি মোহাম্মদ সুলাইমান। আসন্ন 2023 কুরবানি ঈদ উপলক্ষে আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভিডিও ধরনের মাধ্যমে আমাদের ষাঁড় গরুগুলো দেখানোর। সো আমার পেছনে দেখতে পাচ্ছেন আজকেও দুটি সুন্দর ষাঁড় গরু নিয়ে এসেছি আর ডিসপ্লে সেন্টারে বেঁধে রেখেছি। আপনাদের এই গরু দুটি সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। সো আর কথা না বাড়াই, লেটস গো। সো ভিউয়ার্স, প্রথমে যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই সুন্দর। পুরো বডি স্ট্রাকচারটা যদি দেখেন, সো ভিউয়ার্স মাথার দিকটাও যদি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এবং শিং দুটিও কিন্তু খুবই সুন্দর, কুচটাও কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। এবং গলকম্বলের কথা না বললেই নয়, বেশ ঝুল রয়েছে দেখতে পাচ্ছেন। এবং নাভিটাও ডাবল নাভি দেখতে পাচ্ছেন। এবং লেজটাও কিন্তু অনেক বড়। এবং ভিউয়ার্স, এই গরুটির ব্যাক সাইডটা যদি দেখেন, মাশাআল্লাহ অনেক গরুর পেট কিন্তু ঝুলে থাকে, দেখেন ভিউয়ার্স, একদম স্লিম বডি, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ। এই গরুটির ট্যাগ নাম্বার হচ্ছে ভিউয়ার্স 208 এবং বর্তমান ওজন রয়েছে 560 কেজি। এবং আমরা আশা করছি ঈদ আসতে আসতে এই গরুটির ওজন আসবে 580 কেজি ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, দ্বিতীয় যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটিও কিন্তু খুবই সুন্দর। দুটি গরুই প্রায় একরকম। এই গরুটিরও যদি মাথার সাইডটা দেখেন, চোখ দুটো কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। এবং কুজও কিন্তু বেশ বড়। এবং গলকম্বলও কিন্তু বেশ ঝোল রয়েছে দেখতে পাচ্ছেন। এটিও ডাবল নাভি এবং লেজটাও কিন্তু খুবই বড় দেখতে পাচ্ছেন। এবং যদি আমরা এই গরুটিরও ব্যাক সাইডটা দেখি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। বডি স্ট্রাকচারটাও দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। এবং দুইটি গরুই কিন্তু কালার একই দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই অসাধারণ। এবং এই গরুটির ট্যাগ নাম্বার হচ্ছে 10। এই গরুটির বর্তমান ওজন রয়েছে 460 কেজি। আমরা আশা করছি কোরবানির ঈদ আসতে আসতে এই গরুটির ওজন দাঁড়াবে 480 কেজি ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকের গরু দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার কোরবানির জন্য যদি পছন্দ করে থাকেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন। এবং আপনি সশরীরে চাইলে আমাদের ফার্ম ভিজিট করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণহাট, নোয়াপাড়া, কাপ্তাই রোড, রাউজান, চট্টগ্রাম। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হামিম এগ্রোর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।